আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগতম অনেকে পাখপাখালির নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা কম বেশি সবাই জানেন যে সামনে চন্দনা সিজন আসতেছে, তো যার কারণে আমি একটি ভিডিও বানাচ্ছি যেখানে আমি আলোচনা করব যা চন্দনা পাখির ডিটেলস নিয়ে, এর বাচ্চার যত্ন, খাবার, কখন সিজন আসে, দাম কীরকম, ব্রিডিং, খাঁচার সাইজ এবং পোষার উপায়, তো ইত্যাদি আজকে খুবই শর্টকাটে বেসিক জিনিসগুলো আলোচনা করব। আশা করি আজকে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম আমি যেটা আলোচনা করতে চাই সেটা হচ্ছে, আমরা যে চন্দনা পাখি বা আলেকজান্ডার নামে চিনি, এটা কিন্তু পালা, পোষা, বিক্রি করা অবৈধ যতদূর আমি জানি। আর বাংলাদেশে যে সকল চন্দনা পাখিগুলো আসে সেগুলো কিন্তু ইন্ডিয়া থেকেই সম্ভবত আসে, আমি যেটা জানি। অনেকেই চন্দনা পাখি ইলিগাল হওয়ার পরও পুষে থাকে, আসলে কিছু বলার নেই এটা নিয়ে আর কি। তো আমার হচ্ছে যেটা কাজ সেটা হচ্ছে, আপনার যদি পালেনও সেটা যাতে মারা না যায় আপনার যত্নের অভাবে, তো সেটা আর কি ঠিক রাখা, অ্যাটলিস্ট মরে যাওয়া থেকে বাঁচিয়ে রাখাটাই ভালো আর কি, মারা যাওয়া থেকে। তো প্রথমে আমি আলোচনা করব এর সিজনটা নিয়ে, অর্থাৎ কখন আসে চন্দনা বাচ্চার সিজন। তো অনেকে আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞেস করে, ভাই আপনার কাছে চন্দনা আছে কিনা, এখন পাওয়া যাবে কিনা, হাট বাজারে উঠেছে কিনা। প্রথমে আমি বলতে চাই আমি এগুলো সেল করি না কিছুই। সেকেন্ড হচ্ছে, চন্দনা সিজন আসে ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মধ্যে। আগের বার ডিসেম্বরের শেষের দিকে এসেছিলো, আমার যা মনে আছে ডিসেম্বরের 30 তারিখে প্রথম চন্দনা পাখির বাচ্চা দেখেছিলাম আমি হাটে। আর যারা চন্দনা পাখির বাচ্চা হোমব্রিড বলে, যে হোমব্রিড খুবই কমই হচ্ছে এগুলো ব্রিড করানো যায়। হোমব্রিড ম্যাক্সিমামই হচ্ছে আপনার ওই বর্ডার ক্রস করা। আর হোমব্রিড হলে আরও ভালো, যেহেতু এতে করে হচ্ছে তারা বাংলাদেশের পরিবেশের সাথে ভালো খাপ খাওয়াতে পারে। কেন অনেকে হোমব্রিড করে বা প্রেফার করে, বা কেন নর্মাল পাখি থেকে হোমব্রিডের দাম বেশি, এটা উত্তর হচ্ছে, যে সকল পাখি হোমব্রিড অর্থাৎ বাংলাদেশে জন্মগ্রহণ করে ওরা হচ্ছে ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করে ফেলে, যার কারণে খুব কম বাচ্চাগুলো মারা যায়। সাধারণত চন্দনা পাখিগুলো খুব ইজিলি মারা যায় কিছু হলেই। তাছাড়া বর্ডার ক্রস করে যে সকল চন্দনা পাখির বাচ্চা আনা হয় সেগুলো কিন্তু এই আবহাওয়ার একটা তারতম্য দেখা দেয়, যার কারণে এদের মৃত্যুটা একটু বেশি হয়ে থাকে। তাছাড়া প্রচুর পরিমাণে কেয়ার করতে হয়, বেশি ঠান্ডা লাগলে ইজিলি মারা যায়, যেহেতু বাইরের দেশ থেকে ওয়াইল্ড লাইফ থেকে আসতেছে এরা। তো এই দিকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। এই সকল কারণে আর কি হোমব্রিড পাখিগুলোর দাম একটু বেশি। তাছাড়াও আপনি যদি যত্ন কম নেন, হোমব্রিড হোক বা ওয়াইল্ড, আপনার পাখি ইজিলি মারা যাবে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। এখন আসি চন্দনা পাখির দাম নিয়ে। আমি বাচ্চার দামটা বলতে চাচ্ছি। বাচ্চার দামটা যখন শুরুতে আসে আপনার 6000 করে এভারেজে সেল হয়, সবাই 6000 করে দেয়। এরপরে অফার দেয় অনেকে, এর মধ্যে আপনার 4, 4.5, 5-এর মধ্যে পেয়ে যাবেন। শুরুর দিকে কিনতে গেলে অবশ্যই আপনার দাম বেশি পড়বে। লাস্টে আগের বার তো আপনার 9000 টাকা চেয়েছিল যখন প্রথমবার চন্দনা পাখির বাচ্চা এনেছিল। তো চন্দনা পাখির বাচ্চা আনলে যে হ্যান্ডফিডটা আমি সাজেস্ট করব সেটা হচ্ছে আপনি নিউট্রিবার্ড খাওয়াতে পারেন। তাছাড়া নতুন একটা আসছে, আমার নামটা সঠিক মনে নাই, পিস্তা কাস না এরকম কিছু একটা, এটাও খুবই ভালো কোম্পানির বাইরের। তো এটাও আপনারা খাওয়াতে পারেন। অবশ্যই চন্দনা সিজন আসলে আমি গাইডলাইন দিব, সাজেস্ট করব কিনেন না, কিন্তু আসলে অনেকেই তো শুনবেন না আমার কথা, কেউই তেমন শুনবে না, কারণ বিক্রি মোটামুটি অনেক বেশি হয়। তো মোটামুটি আমি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তারপরেও বলবো যে এগুলো না কিনারই ভালো, অযথা ঝামেলা থেকে বেঁচে থাকাই ভালো। এরপরে হচ্ছে এদের খাবারটা। বাচ্চা পাখি তো আপনার হ্যান্ড ফিড খাবে। তাছাড়া সেলফ ফিডে যখন পাখি আনবেন, এই জায়গায় অনেকে হচ্ছে ব্যর্থ হন সেলফ ফিডে আনতে। এই জিনিসটা আসলে একটু ঝামেলার। আপনার ছোলা দিয়ে রাখতে হবে, ভেজা ছোলা। তাছাড়া বিভিন্ন ধরনের ফল দিয়ে রাখতে হবে, বিভিন্ন ধরনের শাকসবজি দিতে হবে, ইত্যাদি ভ্যারাইটিস খাবার আপনার ওকে দিতে হবে যখন সেলফ ফিডে আনবেন। এরপরে আস্তে আস্তে যখন ওর 4 থেকে 5 বা 6 মাস বয়স হবে, আপনি এই সকল সফট ফুডের পাশাপাশি বিভিন্ন ধরনের সিড মিক্স দিতে পারেন, যেটা প্যারট মিক্স রয়েছে বড় বড় প্যারটের জন্য। তাছাড়া বাদাম দিতে পারেন, ইত্যাদি দিতে পারেন। আমি ডিটেলসের সামনে ভিডিও আনার চেষ্টা করব। এরপরে আমি যেটা বলবো সেটা হচ্ছে খাঁচার সাইজ। অবশ্যই চন্দনা পাখি ছোট পাখি না, এটা একটু মিডিয়াম সাইজের পাখি বলা যায়। মোটামুটি সাইজটা কিন্তু ভালোই বড় হয়।
তো এটার জন্য আপনি বাচ্চাও যদি নেন অ্যাটলিস্ট চেষ্টা করবেন যে 2 পার্টের কেজ রয়েছে ওটাতে রাখার জন্য, 2 পার্টের কেজটা, ওটাতে মোটামুটি একটা বাচ্চা পাখি ভালো করে মিডিয়াম অবস্থায় বড় থাকতে পারবে। তাছাড়া আরও যদি বড় দিতে পারেন, বিশেষ করে একটু লম্বা, উপর দিয়ে একটু চওড়া ইত্যাদি বড় দিতে পারেন, তাহলেও এটা তাদের জন্য অনেক বেস্ট হবে। চেষ্টা করবেন যত বড় খাঁচা দেওয়ার তত বেশি ভালো পাখির জন্য, কারণ এতে করে ফ্লাইটাই করতে পারে খুব ভালোভাবে। তাছাড়া আপনি যদি টেম করেন অবশ্যই টাইম দিবেন এবং খাঁচা থেকে বেশি বাইরে রাখবেন, বন্ধুত্ব করবেন পাখির সাথে, তাহলেই সে খুব সহজেই টেম হবে। এবার আসি ব্রিডিং নিয়ে। চন্দনা পাখি কিন্তু অনেক দেরিতে ব্রিডিং করে, 2.5 থেকে 3 বছর পরে যায় ওরা ব্রিডিং করে। ব্রিডিংয়ের সময় ছেলেদের গলায় মালা চলে আসবে এবং ফিমেলদের গলায় মালা আসবে না, তারা মুডে ইজিলি তখন চলে আসবে। তখন আপনি যদি জোড়া দেন তখন ব্রিড করবে, কিন্তু ব্রিড কিন্তু খুব ইজিলি করে না, একটু টাফ, প্রচুর প্রাইভেসি দিতে হয়। তো এটাই, এবং বড় জায়গা দিবেন, ইনশাল্লাহ ব্রিড করবে। আর ব্রিড করলে মিষ্টি অবশ্যই খাওয়াবেন। আর যত্ন যেটা বলবো, শীতকালে অনেক বেশি যত্ন নিতে হয়, এটা কিন্তু পাখি অনেক যত্ন নিতে হয়, বিশেষ করে বাচ্চা। আপনার রাত্রেবেলা বা ম্যাক্সিমাম টাইমে আপনার বাল্ব দিয়ে রাখতে হবে যাতে করে এদের ঠান্ডা না লাগে। মেইন কথা হচ্ছে ঠান্ডা যদি লাগে এরা কিন্তু মারা যাবে। তাছাড়া খাবার টাবার দিক দিয়ে একটু দেখতে হবে, ভালো খাবার দেওয়ার চেষ্টা করতে হবে। আমি নিজে অনেক ভুল করেছি, অনেক আগে আমি লো কোয়ালিটির খাবার দিতাম, ভাবতাম যে 2-3 টাকা বাঁচানোর জন্য একটু কম কোয়ালিটির ভালো খাবার দিলে, কিন্তু আসলে এই জিনিসটা ভুল। এটা লম্বা প্রসেসের জন্য অনেক খারাপ, পাখির শরীর শুকায় যাবে। চেষ্টা করবেন ভালো ভালো খাবার দেওয়ার। তাছাড়া আরেকটা যত্ন বলবো, ডাইরেক্ট ফ্যানের নিচে না রাখার। তারপরে সতর্কতা হিসাবে বলবো যে টেম পাখি হলে আপনি হারনেস পরিয়ে রাখবেন, কারণ আমার নিজের ভুল হয়েছে, আমার নিজের পাখি উড়ে গিয়েছিল। তো অবশ্যই একটু সাবধান রাখবেন, টেম পাখি হলেও অ্যাটলিস্ট হারনেস ইউজ করবেন বাইরে নিয়ে গেলে। আর চাইলে ফেদার ট্রিম করতে পারেন, আমি সাজেস্ট করবো না, এতে কিন্তু পাখি স্ট্রেসে চলে আসে, আরও বিভিন্ন ধরনের সমস্যা আসে। তো আপনার অনেকেও তারপরে করিয়ে থাকে, তো অবশ্যই ভালো পদ্ধতি চেষ্টা করবেন করার, উপায় টুপায় সব কিছু মেনে। এখন যেটা বলবো সেটা হচ্ছে এদের টেম করানোর উপায়। অনেকে টেম করানো বলতে বুঝেন না, টেম অর্থ হচ্ছে পোষ মানানো। তাছাড়া এটাও যদি না বুঝেন, শিকারি অর্থাৎ আপনার সাথে সাথে থাকবে, আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, ও আপনার কাঁধে কাঁধে থাকবে, এইরকমকেই আপনার টেম বলা হয়। তো টেম করার উপায় খুবই সহজ। আপনার প্রথমত আপনার পাখিকে অনেক বেশি টাইম দিতে হবে। এমন না যে আজকে এই টাইম দিলাম, আগামীকালকে কম দিলাম, 2 দিন কম দিলাম না, 2 দিন দিলামই না, এরকম করা যাবে না। একটা মোটামুটি নির্দিষ্ট পরিমাণ যদি টাইম দিতে পারেন, এবং খুব বেশি টাইম দিতে হবে এরকম কোনো কথা নাই, আপনি মোটামুটি টাইম দিলেও ও টেম থাকবে। টেম করার কিন্তু বেস্ট উপায় হচ্ছে আপনার ছোট বাচ্চা থেকে যদি পালেন। তাছাড়া আরেকটি কথা আছে, অনেকে বলে থাকে যে যত ছোট বাচ্চা তত ভালো টেম, এটা কিন্তু না। আপনার মোটামুটি এমন ছোট বাচ্চাও নেবেন না যেটা বাচ্চাতে আপনার জন্য কষ্ট হয়ে যায়, কারণ ম্যাক্সিমামই হচ্ছে ফার্স্ট টাইম, বা অনেকে শুরুতে এত নাও জানতে পারে, এটা একদমই স্বাভাবিক। তো অবশ্যই চেষ্টা করবেন 30 দিনে বাচ্চা যদি আপনারা নেন এরকম কালেক্ট করার। আর পাকিস্তানি, ইন্ডিয়ান যেটা বলবো এটা বাদ, ম্যাক্সিমামই হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে আসে, তো এইটা থেকে অবশ্যই একটু দূরে থাকবেন। এটা আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন, আগেরবারও করেছেন যে ভাই পাকিস্তানি আপনারটা নাকি আপনারটা ইন্ডিয়ান, তো আমি বলে দিলাম সবই হচ্ছে ম্যাক্সিমাম ইন্ডিয়ান। টেম করা আরেকটা প্রসেস হচ্ছে আপনার বিছানার পাশে বা আপনি যেখানে ঘুমান আপনার রুমে রাখতে পারেন পাখি, এতে করেও আপনাকে দেখবে, ইত্যাদি খাওয়াবে, আপনি ওর সাথে বন্ড তৈরি করে রাখবেন। এতে করে আপনার আর তার মধ্যে যে বন্ধুত্ব, ভালোবাসা, এটা অবশ্যই অনেক বেড়ে যাবে। আরেকটা যেটা অবশ্যই অনেক কাজ করবে সেটা হচ্ছে নিজের হাতে খাবার খাইয়ে দেওয়া। এতে কিন্তু খুব সহজে আপনি টেম করতে পারেন ওই পাখিকে। তাছাড়া বড় হলেও বিভিন্ন ফলাদি যদি আপনি এনে দেন, অবশ্যই ওকে দিয়ে খাবেন, ওকে আপনি নিজের হাতে করে খাওয়াবেন। তো এভাবে আর কি বন্ধুত্বপূর্ণ স্বভাবটা বেড়ে উঠবে। এবং এমন কাজ করবেন না যাতে করে পাখি অনেক ভয় পায়। তো এগুলো যদি মেনে চলেন, ইনশাল্লাহ আপনার পাখি খুব ভালো টেম হবে। তাছাড়া নভেম্বরের সিজন আসতেছে, তো অবশ্যই সিজনে দেখা হবে, ভিডিও আসবে। তাছাড়া নভেম্বরে আমার এইচএসসি পরীক্ষাও আসতেছে, অবশ্যই দোয়া করবেন আমার জন্য। এই কয়দিন ভিডিও এরকম নাও দিতে পারি, কারণ অবভিয়াসলি পরীক্ষা একটু ইম্পর্ট্যান্ট পরীক্ষাই এইচএসসি।
তো কিছুটা পড়াশোনা করতে হবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।